সবাইকে নমস্কার, আদাব। আমি আবার আসলাম লাউ ইলিশ নিয়ে আপনাদের মাঝে। প্রথমে দিতে হবে কালো জিরা, সয়াবিন তেলের মধ্যে আপনি দেবেন কালো জিরা। তারপরে দিবেন মাছগুলো মাছগুলো ভাজবেন, সুন্দর করে ভাজবেন। একটু লবণ দিবেন, একটু হলুদ দিবেন, একটু দুটো নাড়া দিবেন, ভাজা হবে। তারপরে দিবেন কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে তারপরে আস্তে আস্তে লাউটা দিয়ে দিবেন। লাউটা দিয়ে দিবেন, একটু লবণ দিবেন, আবার একটু হলুদ দিবেন, নাড়বেন। তারপর একটু ঢাকা দিবেন, ঢাকা দিলে মজে আসবে, মজলে সফট হবে। ঢাকনাটা তুলে একটু নেড়ে দিবেন, কারণ লাউয়ের আবার জল ওঠে। এই জলটা দিয়েই লাউটা সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা তাকে জল দিতে হবে না। আর ঢাকা না দিলেও চলবে। হয়ে আসতেছে আমার লাউ ইলিশ। আপনারা হাতা দিয়ে একটু নাড়বেন, তাহলে সফট হয়ে যাবে। এরপরে একটু চিনি দিবেন। সবজি, যে কোনো সবজিতে একটু মিষ্টি না দিলে স্বাদ লাগে না। হয়ে গেল আমার লাউ ইলিশ। আপনারা এভাবে বাসায় রান্না করে খাবেন। সবাইকে ধন্যবাদ। ওকে।